আমাদের জন্য ফুচকা বানান মামা 30 টাকার। এটার মধ্যে কি চলতেছে? টক গলাইতেছেন আপনি? কি মামা আপনি কি আইসক্রিমই খাইবেন? আমাকে কি ফুচকা খাইবেন না? করে ফুচকা দিন 10 টাকা দাও। 10 টাকা 5টা ফুচকা কি খাও? এই দামাদামি কর। এই তো 5টা তাহলে 8টা দিবে টাকা। 4টা 10 টাকা। 4টা 10 টাকা। না তাহলে 8টা। মোস্তাবাদি কই? এই যে আমাদের শীতল ভাই এখন চটপটিওয়ালা হয়ে গেছে, সে বানাইতেছে। অনেক অভিজ্ঞ মানে কঠিন। বিয়ে করলে তুমি খাই দিব। আপনি বানান, এটা সুন্দর হবে, আমার তো মজা হবে না। করবো না। আচ্ছা আপনি বানান। একটু যে মরিচের দিলেন সব দেবো। মামা তোমার এটার নাম কি? সহজের নাম থাকে না, মামা চটপটি। না আমার নাম ফুচকা, মা বাবার দোয়া চটপটি। এখন তোমার এটা কি ফুচকা? শাহী ফুচকা আছে, মামা ফুচকা আছে। ফুচকা দাম কমে আছে মামা? তেলের দাম কি কমছে? ফুচকা দাম কমবো। কোনদিন কাগজ কেডি কাগজ দিয়ে লগাতে ওর একটা দিবে, একটা দিবে, টকে দিব খাই নেবেন না? টকে চামচ পাবো, আবার চামচ আছে না? চামচ ছাড়া। আচ্ছা কাগজ দেন আপনি। কাগজ দিতে কত সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ। এখানে রাস্তার মধ্যে ফুচকা খাচ্ছি আমরা। আমি একটু ফুচকা খেয়ে দেখি কি অবস্থা। টক একটু ভিজে আনি। অসাধারণ, খুবই মজা। চামচ নেই আমার? আচ্ছা কিচ্ছু নেই, স্কুল বন্ধ না? তো চামচ ছাড়া কেমনি খামো টকগুলা? খালি খান ভাই, গ্রামগঞ্জ এমনি খেতে হয়। গ্রামগঞ্জে তো সাদা জিনিসটা সব পড়ে গেছে। এই তো হয়েছে দেখি আমারটা একটু ডুব দিবার দে। খাই দিতে প্লিজ আছে, দুর্দান্ত। টকের বাটিটা হাতে নিয়ে নিই। আসলেই খুবই মজা ফুচকাটা, আর বিশেষ করে এই পরিবেশে খাওয়ার মজাটা অন্যরকম, ভালো লাগতেছে। আমরা টকটা এখন খাচ্ছি। অনেক মজা লাগলো টকটা। ভালো লাগছে। এই লবণ দাও তো, লবণটা মিশিয়ে নিয়ে গেছে। তো এই ছিল আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।